ওকে, এই কাঁচা পাতিটা যত নাড়াবেন ততগুলো মজা। 20 20 টাকা, টাকা 40 টাকা, খরচ। 40 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা। কত টাকা খরচ করছি ভাই? 100 টাকা লাভ হয়েছে ভাই এখান থেকে। হ্যাঁ ভাই, 100 টাকা লাভ হয়েছে। যদি 100 কাপ বিক্রি করেন ভাই, 100 কাপ বিক্রি করলে তো অনেক টাকা লাভ হইব ভাই। আমি তো ক্যালকুলেটর ধরা লাগবে। ধরেন মিনিমাম 1000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। অনেকেই কিন্তু একটা বিজনেস আইডিয়া খুঁজে বেড়ান যে খুব অল্প পুঁজি কিংবা একটা ফিক্সড পুঁজিতে আমি একটা লাভজনক ব্যবসা করতে চাই। আজকে এরকম একটা লাভজনক বিজনেস আইডিয়া এক্সপ্রেসো কফি মেকার নিয়ে হাজির হয়েছি। আমরা আছি বেলাল এন্টারপ্রাইজে। বেলাল ভাই নিজে আমাদের সাথে আছেন। প্রত্যেকটা প্রোডাক্টে কি পরিমাণ প্রফিট প্রতিদিন করতে পারেন, মাস গেলে সেটা কত টাকায় গিয়ে দাঁড়ায় বেলাল ভাই বলবে। ভাই ইনশাআল্লাহ কত টাকায় সম্ভব বলেন তো? সর্বনিম্ন যদি আল্লাহ তাআলা চায়, সর্বনিম্ন আপনি 40 থেকে 50,000 টাকা কামাতে পারবেন। এটা একদম বাচ্চা দিয়েও, বাচ্চা দিয়ে আপনি ইনশাআল্লাহ। ওকে, আর সর্বোচ্চ যদি সেল ভালো হয় লাখ খানিক উপরে, এটা উপর আল্লাহ তাআলা জানে ভাই। এটা একটা নির্দিষ্ট স্থান যদি আপনি নির্বাচন করতে পারেন, যে একটা ক্রাউড আছে, যেই জায়গায় মানুষের আনাগোনা, সেই জায়গায় জাস্ট একটা মেশিন নিয়ে আপনি বসেন, দেখবেন আপনার যে কোনো চাকরির চাইতে আপনার খারাপ নাই। সবচেয়ে বড় কথা কি জানেন? হ্যাঁ, বাংলাদেশে ভাই অনেক অনেক বেকারত্ব বেড়ে গেছে। বেকারত্ব অনেক বেশি, আমরা এটা জানি। এই বেকারত্বরা যে অনেক শিক্ষিত ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, অনেক টাকালা ভাই আছে, যে বাবার টাকা কিন্তু নিজের কাছে নাই। ভাই আমার বাবা দিব 50,000 60,000 টাকা, এটা দিয়ে আমি কি করবো? তো এটা দিয়ে যদি না করতে চান ভাই, বাবার টাকাও বাদ, আপনার কাছে তো 20,000 টাকা আছে ভাই। 20,000 টাকা নিয়ে আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ আপনাদের আমরা একটা বিজনেসের পলিসি দেখাই দেবো ইনশাল্লাহ। ওকে, আমরা এই পলিসিটা নিয়ে কথা বলার আগে আমি কিছু কথা সবাইকে বলে নিতে চাই। আমাদের দেশে কাজকে কিন্তু অনেকে ছোট করে দেখে, রাইট। বাট যারা এডুকেটেড আছেন, আপনি পড়তে গেলেও কিন্তু এই জিনিসটা শিক্ষা নিয়ে আসছেন যে কাজ আসলে বড় ছোট হয় না। আর আজকে যে কাজটা দেখাচ্ছি, এই কাজটা আসলে খুব এক্সপ্রেসো কফি মেকার হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট, ডিজিটাল একটা প্রোডাক্ট। এখনকার ইয়ং জেনারেশন যারা, তারা কলম রেস্টুরেন্ট দেওয়ার জন্য অনেক আগ্রহী। অনেকে রেস্টুরেন্ট ক্যাফেটেরিয়া দেয় তো। হ্যাঁ, তারপরে আবার আসেন যে অনেকে চাইতেছেন প্রবাস থেকে আসেন ভাই, আপনি চাইলে অনেক বিজনেস করতে পারবেন, কারণ আপনার সাথে যায় না। অনেক শিক্ষিত ভাই সম্ভব হয় না। অনেকে শিক্ষিত ভাই আছেন যে চাচ্ছেন যে আমি একটা বিজনেস দেবো, কিন্তু আমার কাছে এত অ্যাবিলিটি টাকাও নেই। ভাই আমি প্রথমে বলছি 20,000 টাকা আছে তো ভাই, আপনি নিয়ে আসেন, আপনাকে ওয়েলকাম ভাই। আপনি বেলাল এন্টারপ্রাইজে আসবেন, ইনশাল্লাহ আপনাকে একটা বিজনেস দেখাই দেবো। আল্লাহ তাআলা চাইলে আপনি ইনশাল্লাহ সর্বনিম্ন যদি চান আপনি 40,000 টাকা কামাতে পারবেন ভাইয়া। ওকে, অনেক কথা হলো, এবার কাজে আসি। আচ্ছা, এখানে আমি দুইটা কোয়ালিটি রাখছি। একটা হলো এবি এক্সপ্রেসো, এটাই সেম ভার্সন কপি করছে ভাইয়া। এটা হলো নর্মাল। এটা হলো আপনার একটা কাস্টমার নিছে আমাকে, আমি এই জন্য আনছি ভাই। একটা কাস্টমার নিছে কম দামি পেয়ে ভাই। আচ্ছা, উনি নিছিল 15,500 টাকা দিয়ে। এই কম দামিটা নিয়ে ভাই ওনার এই যে দেখেন পায়া ভেঙে গেছে, ভেঙে গেছে ভাই, এগুলো টেকসই এখন অনেকে তো বুঝে না, হয়তো সেই জন্যই নিয়ে গেছে ভাই। ওই যে খুঁজতেছে যে আমি বিজনেস করবো ভাই, 15,000 16,000 টাকা 14,000 টাকা দিয়ে একটা বিজনেস করি। আরে ভাই, জিরার দামে তো জিরাই হবে, হীরা তো হবে না ভাই। ওকে, ছাগলের দামে ছাগলই কিনবেন, গরু তো কিনতে পারবেন, গরু তো কিনতে হবে না। আচ্ছা, আজকে গরুর টাকা দিয়ে গরুর জিনিস কিনে আপনাদের ইনশাআল্লাহ ভালো একটা প্রোডাক্ট দেবো এবং আপনারা টেনশন ছাড়া থাকবেন। চলেন আসেন, এই যে দেখেন পানি দিয়ে দিলাম। আচ্ছা, আমরা একদম ন্যাচারাল পানি দিয়ে দিচ্ছি ভাই। পানিটা দিলাম, একটু গরম করে নেব। বিসমিল্লাহ। ওকে, দেখেন এবং ইজি প্রসেস ভাই, আপনার 10 কাপ 20 কাপ চা বানাইতে গেলে মিনিমাম 10 মিনিট, 10 জনকে একসাথে দিতে পারেন না ভাই। এটাতে আপনি 30 কাপ বানাবেন, একসাথে 30 জন বসে রয়েছে, 2 মিনিটের মধ্যে দেওয়া শেষ। ধোয়া উঠতেছে ভাই, ধোয়া উঠবে ইনশাআল্লাহ। এটাতে যদি করতে চান, এই দেখেন আমি একটা দিয়ে দেই। ওকে, আমরা কি রং চা করে দেখাবো? এটা কাঁচা পাতির চা করে দেখাবো ভাই। আচ্ছা, একটা কাঁচা পাতির ইটা কয় টাকা লাগে ভাই খরচ? আচ্ছা, টি ব্যাগ দিয়ে। হ্যাঁ, এই দেখেন টি প্যাকটার দাম কত ভাই? টি প্যাকটা তো পুরো প্যাকেট ধরে করলে এইটার দাম হয়তো বা আপনার 1 টাকাই আসে। আচ্ছা, আমি একটু চিনি দিয়ে দিলাম। আচ্ছা, চলো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেই। 1 টাকারও চিনি না ভাই, 50 পয়সার চিনি। হ্যাঁ, এই যে 1 টাকারই। ওকে, 1 টাকার হচ্ছে একটা টি ব্যাগ। দেখেন গরম বিধায় কিন্তু কালারটা আসছে ভাই। দিয়ে দেন এখন কাস্টমারকে, একটু দিয়ে দেন ভাই। 60 টাকা দাম মিনিমাম। কারেন্ট খরচ ধরেন 1 টাকা, টি প্যাকটা 1 টাকা, আর চিনিটা কয় টাকা ভাই? 50 মানে ধরেন 1 টাকাই ধরলাম। 4 টাকাই ধরেন, 3 টাকাই ধরেন। 3 টাকা। তো ভাই আমার এটা বিক্রি করা মিনিমামও যদি বিক্রি করি 8 টাকা লাগে। 8 টাকা। তো ভাই লাভ কয় টাকা ভাই? 5 টাকা লাভ ভাই। 100 কাপ বিক্রি করলে 500 টাকা লাভ। 500 টাকা। এটা তো রং চাই গেল। আচ্ছা, রং চায়ের পাশাপাশি এটা আরো অপশন আছে। 500 টাকা গেল। হ্যাঁ, তারপরে এটা কি অনেকে কাঁচা পাতির চা খেতে চায় ভাইয়া। আচ্ছা, কাঁচা পাতি মানে একটু কড়া, মুরব্বিরা অনেক সময় এসে বলবে বাজান একটা কাঁচা পাতির চাটা একটু কড়া করে ধইরো, তো সেই কাঁচা পাতির চা ভাই।
এই কাঁচা পাতিটা যত নাড়া দিবেন ততগুলো মজা, এমনকি তত ঘন হবে ভাই তত মজা। এই দেখে ভাই এটাতে কয় টাকা খরচ? এই তো কাঁচা পাতি সহকারে সেম খরচই আসে ভাই 8 টাকা। এটা রং চা মিলিয়ে ধরেন 500 টাকা কামাইলাম। এখন দুধ চায় আসেন। আচ্ছা, এইটাকেই দুধ চাতে রূপান্তরিত করা যায়। আপনারা দেখেন এখানে আপনারা দুধ দিয়ে দিবেন, এরকম পাউডার দুধ কিংবা কেউ চাইলে কনডেন্স মিল্ক। ভাই দুধ দিলাম কয় টাকা? 5 টাকা, 3 টাকা রইব না ভাই? 3-4 টাকা ধরি। আচ্ছা ঠিক আছে, এই দেখেন ভাই গরম গরম, প্রচন্ড গরম ভাই। দেখেন এমনকি দুধ মিক্স হওয়ার পরে যে ফ্লেভারটা সেটা আমি পাচ্ছি। দেখেন ভাই এটা মিনিমাম কয় টাকা ভাই? 10 টাকা মিনিমাম। মিনিমাম 10 টাকা। 100 কাপ বিক্রি করলে ভাই খরচ কয় টাকা ভাই? এটা যদি 5 টাকা খরচ ধরি 500 টাকা এখানেও লাভ চলে আসবে ভাই। 500 কত? 500 1000 টাকা তো ভাই। হয়ে গেল। 30 দিনে কত? 30 দিনে 30,000 শুধু রং চা আর দুধ চা। রং চা গেল। আচ্ছা, এখন আসেন আমাদের মেন জিনিসে ভাই, কফি। কফি ক্যাপাচিনো। ক্যাপাচিনো, হ্যাঁ কফি ক্যাপাচিনো যদি করতে চান, আমরা কিন্তু অনেক ধরনের ক্যাফেটেরিয়ায় দেখি যে কফি মেশিন লাগায়। সবচেয়ে লাভবান ভাই। হ্যাঁ, এই যে দেখেন আমি আচ্ছা দিয়ে ভাই, কফি মেশিন কেনার চাইতে এটা কিনলে তো অনেক বেশি ভাই। লাভ। দেখ বলতেছি, সব বলতেছি। এই যে 1 কাপ, এবার কি কাপে কাপে হিসাব হবে নাকি? ভাই 3 কাপ, 4 কাপ ভাই। 4 কাপ পানি দিছি কিন্তু। এটাতে চিনি দিয়ে দিলাম 2 টাকার। আচ্ছা, এই 2 টাকা না, 1 টাকা চিনি দিলে হয়। আচ্ছা 1 টাকার চিনি, দুধ দিলাম ধরেন 3-4 টাকার। 4 টাকারই ধরেন দুধ। আচ্ছা 5 টাকার, আপনি একটু বেশি 5 টাকা। 5 টাকা ধরলাম। কফি দিলাম 5 টাকার। কফি দিলাম 10 টাকারই দিলাম। আচ্ছা, কয়টা কইলো ভাই? 10 টাকার কফি দিলাম 15 টাকা হয়ে গেল। 15 টাকা। কারেন্ট বিল ধরেন 5 টাকা। 5 টাকা বেশি করে ধরবেন? আর বেশি ধরেন না ভাই, দোকান ভাড়া আছে না। আচ্ছা ঠিক আছে, সব মিলাই ধরলাম আর 5 টাকা, 20 টাকা হয়ে গেল। ও বাবা, এই তো অনেক আয় দিছে দেখা যাইতেছে। দেখেন না ভাই, বাহ, পুরাটা জার ভরে গেল। দেখেন এলা দেখেন ভাই কয় কাপ দিছিলাম আমরা? দিছিলাম তো সব মিলে 20 টাকা ভাই। কাপ দিছিলাম কয় টাকা? কাপ দিছিলেন 4 কাপ। 4 কাপ। আচ্ছা, এখানে কয় কাপ হইতাছে এটা দেখেন। বাবা গরম প্রচন্ড ভাই। ওকে, 4 কাপ পানির জায়গায় এখানে দেখেন 6 কাপ হয়ে গেছে। খরচ কিন্তু সেই 20 টাকাই। এখন পার কাপ 20 টাকা করে বিক্রি করেন ভাই। এটাকে একটু ডিজাইন করে দেন। আচ্ছা, একটু উপরে কাফিনও দিয়ে দিলাম আমরা। দেখেন আমাদের মন মতো কাপ, আমাদের মন মতো এখন একটু ডেকোরেটেড করে দেন না। 20 টাকা করে কাপ ভাই। বিক্রি করেন। কয় টাকা ভাই? 20 টাকা, 40 টাকা, খরচ। 40 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা। কয় টাকা খরচ করছি ভাই? 100 টাকা লাভ হয়েছে ভাই এখান থেকে। হ্যাঁ ভাই, 100 টাকা লাভ হয়েছে। যদি 100 কাপ বিক্রি করেন ভাই, 100 কাপ বিক্রি করলে তো অনেক টাকা লাভ হইব ভাই। আমি তো ক্যালকুলেটর ধরা লাগবে। ধরেন মিনিমাম 1000। হ্যাঁ 1000। আর সাবেক কত ছিল ভাই? সাবেক চা 1000 দুধ চা রং চাই 1000 1000 1000 2000 2000 আর 30 দিনে 60,000 টাকা ভাই সর্বনিম্ন লাভবান। মানে এটা আপনি একটা মিনিমাম প্লেসে বসে যদি ক্রাউড গ্যাদার করে একবার ক্লায়েন্টের হাতে ধরাইতে পারেন, আপনার বিজনেসে প্রতিদিন 1,500-2,000 টাকা ইনকাম করা শুধুমাত্র ওই উপরওয়ালা আছে আপনার সাথে। হ্যাঁ আছে ইনশাল্লাহ ভাই। সততাভাবে যদি বিজনেস করবি ভাই, আমাকে নবীজি বলে গেছে সততাভাবে বিজনেস করো। ব্যবসা হলো সুন্নত, সুন্নতভাবে তরিকা ইউজ করো। Yes. তো আমরা যদি সুন্নত তরিকা ইউজ করি ভাই, আল্লাহর রহমতে বরকত হবেই। বরকত হবে। আর আপনারা যদি এই যে জিরা কিনেন, হীরার বদনাম করলে হইব না ভাই। ওকে, হীরা কিনে হীরার বদনাম করতে হইব ভাই। এখানে আমি জানি ইটালিয়ান কয়েলের একটা ভাই। ব্যবসা। হ্যাঁ রাইট, যেটা কথাটা ভালো কথা মনে করছেন। এই ইতালিয়ান কয়েল, এটাও ইতালিয়ান কয়েল, এটাও ইতালিয়ান কয়েল। হ্যাঁ। এটাকে সেম কপি করার জন্য এই ইতালিয়ান কয়েলের দাম 1800 টাকা 2000। আচ্ছা। আর এটা 3800 টাকা 4000। এটা গ্যারান্টি আছে, এটা নট গ্যারান্টি। এটা সবাই বিক্রি করতেছে 15,500, এটা সবাই বিক্রি করতেছে 20,500। এটা 23,000 টাকাও বিক্রি করে। 23,000 টাকাও ভাই বিক্রি করতেছে। Yes. আর সর্বনিম্ন যদি বিক্রি করে 20,500 ভাই, আমি 20,500 না, বেলাল এন্টারপ্রাইজ আসেন তো ভাই। বেলাল এন্টারপ্রাইজ সর্বটাইম চাই একটা রিজনেবল প্রাইস, ভালো প্রোডাক্ট দিয়ে থাকতে। Okay. সেই ক্ষেত্রে আপনাদের এটা মাত্র রাখবো ভাই 15,500 না, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 13,500। যদি এটা কেউ নিতে চায়, এটা কেউ ওয়ারেন্টি নিতে গ্যারান্টি চায়। থাকবে। কিন্তু আমি বলবো এটা নেওয়া ভালো না ভাই, যেহেতু একটা বিজনেস এটা 5 বছর যত জাস্ট সার্ভিস ওয়ারেন্টি। আর এই যে এভি এক্সপ্রেসো কফি মেকার, এটা নিলে কেউ প্রতারিত হবেন না। Okay. শুধু এটাতে লেখা এসপ্রেসো কফি মেকার, আর এটা কলম এভি এক্সপ্রেসো কফি মেকার। ইভেন এটা বেলাল এন্টারপ্রাইজের পেটেন্ট করা এটা প্রোডাক্ট। ভাই আমি আমাকে বুঝতে পারতেছি ভাই, এটা আমাকে নিজস্ব কোম্পানি। Okay. আমাকে নিজস্ব কোম্পানি, এজন্য আমি বানাতে পারছি ওইভাবে। আর এটাকে কয়েল দেওয়া হয়েছে আমার মন মতো। এটা তাইওয়ানের
তাইওয়ানের এইটা মিটার দেয়া আছে। মিটারটা এইটা ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে দেখেন বেস্ট আচ্ছা কোয়ালিটি। ভাই বিদ্যুৎ বিল কেমন আসে একটু বলেন তো, গ্যাসের চাইতে সেফ? হ্যাঁ, সকাল 7টা নিয়ে চালাবেন রাত্রে 1টা পর্যন্ত, মাসে আপনার 1500 টাকার উপরে আসলে বেলাল এন্টারপ্রাইজ আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা আরেকটা কথা, মানে মাঝখানে 1 ঘন্টা একটা বিদ্যুৎ চলে গেল, ভাই 1 ঘন্টা না 2 ঘন্টা যদি চলে যায় আপনি 2 ঘন্টা পরে এটা চালাতে পারবেন ভাই। এটার ভেতরে এক্সপ্রেসটা থাকবে? থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এখন আমরা এটা প্রাইসটা জানি। ভাই এটা প্রাইসটা দিবেন মাত্র আপনি 18500 টাকায়। 18500 টাকা ভাই, বলছি না 20000 টাকার কমে আমি বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইয়েস। এখন দেখেন হয়েছে কিনা ভাই। তো ভাই এখন কথা হচ্ছে অনেকেই তো ঢাকার বাইরে এই বিজনেসটা করতে জি যেতে ভাই। পারে, তারা কিভাবে নিবে? ভাই ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এবং এই নাম্বারগুলিতে আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। সরাসরি ফোন দিলে অনেক টাইম আমাদের এখানে নেটওয়ার্ক থাকে না, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবেন, এই নাম্বারে বিকাশ, অন্য কোনো আদার্স নাম্বারে বিকাশ করবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান, বেলাল এন্টারপ্রাইজ হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচ তলায় 15 নম্বর 15 আর 16। অনেকে বলে ভাই আমার থেকে, অনেকে দোকানদাররা অনেকে নিয়ে যায়, বলে যে কফি মেকার আছে কিনা, ভাই ওরা আমার থেকেই নিয়ে যায়। সরাসরি আমার শপে আসেন, আর এই যে আপনারা এরকম দেখেন। লোগো দেখে কিনবেন, বেলাল এন্টারপ্রাইজের লোগো সহকারে দেখে কিনবেন। তো আজকে আমরা এখানেই শেষ করছি চমৎকার একটা বিজনেস আইডিয়া দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।